स्थल नवम स्थान हलो गोविंद रे कंठ दशम स्थान हलो भगवान ने प्रतिनिधित्व अरे एकादश स्थान हलो भगवान लला अरे द्वादश स्थान हलो भगवान माते अतः ए श्रीमद् भागवत ग्रंथ नाही ए भागवत ग्रंथ होले तिने साक्षात गोविंद तिने कलिकिंद ए भागवत ग्रंथ रूप तिने विद्यमान ऐसे बोले से तमादि देवं करुणा विधानम बल्दिनी कृपा करे आमादेर के कल्याण करार जने भगवान कलियुगे ए भागवत ग्रंथ रूप तिनी विद्यमान एवं तिनी की बोले तमादि देवं करुणा विधानम बोले तमाल वर्णम सुहृदावतारम अपार संसार समुद्र सेतु भजा मही भागवतम स्वरूप जति भव सागर ते के पार होय सही भगवान ने काते जते चाहता ते की करता है बोले कलयुग के ताके किछु करना दरकार नहीं केवल बस बस ए भागवत कथा श्रवण करो भागवत कथा श्रवण करते कर देखवे आपनी गोविंद रे काछे पहुंचे के छे ठाकुर रे काछे आपनी पहुंचे के छे अते ऐसी मत भागवत बोलो कृष्ण स्वयं तिनी जीवर कल्याण करार जने ए भागवत ग्रंथ रूप तिनी विद्यमान इतने सुखदेव गोस्वामी पक्ष ने पढ़ की ए जे श्रीमद् भागवत कथा कतो दुर्लभ तिनी बोल छे ए भागवत कथा बले स्वर्ग के सत्य च कैलाश से वैकुंठ के नास्ते अमृत आज के हमरा जे सौभाग्य प्राप्त करे छी हमरा आज के जे सौभाग्य पिए छी भागवत कथा श्रवण करार जने सुखदेव गोस्वामी बोल छे परिकी स्वर्ग ते देवता रूपे वो जन्म लिले तातेर भाग्य उले भागवत कथा जुटे रे ए जने जखन श्री सुखदेव गोस्वामी तिनि परिकी महाराज के ए भागवत कथा श्रवण करार जने जाते तखन स्वर्ग ते 33 कोटी देवता स्वर्ग ते सिरे अमृत कलश नी बोले हे सुखदेव गोस्वामी हमारा स्वर्ग के अमृत कलश नी है स्यापनी ए अमृत कलश नी नी अपने परिकृति महाराज के पान करे दी तिनी अमर हो जावे कि फिर भागवत कथा मा आमादर श्रवण करे दी देख किंतु श्री सुखदेव गोस्वामी तिनी की बोलले तिनी तिनी तादर से कहते हैं ताड़ी दिए चले से नाम तक बोले को कथा को अमृतम तखन तिनी उदाहरण दी छे ए जे श्रीमद् भागवत कथा ये भागवत कथा नहीं तिनी बोले साक्षात तिनी गोविंद रे साक्षात तिनी कृष्ण और ये स्वर्ग अमृत होलो एक के हम काचे सदृश और ये भागवत कथा में तुम मणि सदृश एकटा यदि केहु हास्य बोले एक कांच के लिए तुम्हें आमादर के मणि दिए दो अपने दिवे रखना रहा दिवे मणि की दिवे रहना बस ठीक से रकम भावे यदि के लिए स्वर्ग अमृत के पान कर किया वे तार पुण्य नष्ट है कि यदि ये भागवत तथा अमृत के केवल पान करे तार पुण्य नष्ट है ना पुण्य बाढ़े स्वर्ग अमृत पान करे कत दिन पड़ जाते थे कि स्वर्ग खाद बन बोले जावत पुण्य न समाप्ते जब पर जब तारा पुण्य समाप्त ना हो जाए वही दिन पर जब दिन स्वर्ग थक कर गए कि तो खिन्न पुण्य मर्त लोगों भी सरते पुण्य से सोले हमारे ही मर्त जगत ताके आस्था हुए कि तो जब कि भागवत कथा के पान करे दिन उठाए जाने के दिन दिन साक्षात ठाकुर के नाश जाने के दिन बोलो का वृंदावन के दिन प्राप्त कर गए ऐसे एक भागवत कथा के तिनी उदाहरण देखे भागवत कथा वाला साक्षात अमृत है साक्षात अमृत वाला ए भागवत कथा एक ने भागवत ए ब्रज गोपीरा करा बोल छे बोले तब कथा अमृता Yeah.
भगवत जनानाम अमृत केवल जन शुद्ध भक्त
केवल भगवान रे कथा मजा बोल आ हमरे तो उठाय नहीं एने सुदेव गोस्वामी बोलछन करे की बोले स्वर्ग ते देवता रूपे जन्म नीले हो तादरे भाग्य हो ए भागवत कथा तादरे भाग्य हो जुटे ना एने जे समस्त देवता रे हमरा पूज्य करी समस्त देवता रे बर्ते ले कैसे छे श्री सुदेव गोस्वामी काचे कथा सुना देले बोले नाओ संपूर्ण अमृत कलश निना किंतु और विनिमय आमादरे के तु भागवत कथा सुनि दाओ सुदेव गोस्वामी कादरे सेकंड के ताड़ी की छे अर्थ की अर्थ होलो जरा ए श्रीमद् भागवत कथा श्रवण कर छे तारा देवता देर फेको बेसी पुण्यात्मा तारा देवता देर फेको बेसी सौभाग्यवान के ना बल ए श्रीमद् भागवत कथा श्रवण कर छे हां देखो एकर हमरा जिला के आसिना और पासे कुंभ मेला पड़े छे एते मकर संक्रांति गेलो आ जे माघी पूर्णिमा गेलो ओखने प्रयाग ते आर हरिद्वार ते लाख लाख लोग कोटि कोटि लोग सेना एकत्रित होय छे जरा हमने स्नान करते बीच लो 15 किलोमीटर दूर एक गाड़ी बन 15 किलोमीटर हेटे हेटे जेते हवे थाका कोन जागा नहीं सकानी कोटि कोटि लोग सेखाने स्नान कराते पहुंचे छे फिर किसे दे रहे तो लोग दिए छे किसे दे दिए छे कारण क्या है किसे दे रहे कुंभ मेला आए किसे दे रहे गंगा स्नान करते जाए जाए बोले जखन गौरव दिनी निजर मां के मुक्ति करावार जने स्वर्ग ते जखन अमृत कलश नी ऐसे चले तिनि चार जगह रहे छे कुठाय कुठाय एक तो हरिद्वार एक तो नासी एक तो प्रयाग और एक तो वृंदावन तेरी चार जगह के अमृत कल से रखी जाए चार के विषय बने एक हर और चार के विषय का अमर हो गया है ऐसे बार वर्ष पर वो खान एक बार कुंभ मेला आने एक बार कुंभ मेला आए कोटि कोटि लोग से खान कुंभ मेला आए दर्शन करते आसे बोल के ना कोई अमृत कल से किसी जो रेखे दिए थे किंतु श्री सुदेव गोस्वामी जगह भागवत कथा श्रवण कराते 33 कोटि देवता कोई अमृत कलश नहीं ऐसे पूरा के पूरा नहीं ऐसे बोले नाओ ये पूरा के पूरा अमृत कलश नहीं था किंतु एक विनिमय हमारे एक तो ए भागवत कथा श्रवण कर ली था किंतु तादरे भाग्य ये भागवत कथा सुनार सौभाग्य भरनी माने वालो जरा ऐसी बात भागवत कथा श्रवण कर चे तारा देवता फिर एको बसी पुण्यात्मा इतने भागवत कथा बने महत्व श्रीमद् भागवत कथा मृता की जय हमरे को जयकार दिखे जो से जयकार दिखे श्रीमद् भागवत कथा मृता की जय वैकुंठ नासे रस बल स्वर्ग कथा छेड़ जाओ बल स्वर्ग कथा छेड़ दी और सात लोग ऊपर में ब्रह्म लोग जेखाने पिता मह ब्रह्मा थाके बल सेखाने ओ ए भागवत कथा नहीं ब्रह्म लोगे ओ जन्म ग्रहण कर ले ओ सेखाने ओ ए भागवत कथा श्रवण करा सौभाग्य पाओ जाएगा एकने गोस्वामी कितनी तुलसीदास से बोल छे बोले कथा है तो बे भावना बिहाई कथा है तो बे Yeah.
Thank you.
করছেন বলে হে অযোধ্যা বাসীরা এই মানব শরীর নয় বৈরা কি বলে সাধন ধাম মানে কি বলে 84 লক্ষ জন্মের পরে একবার এই মানব জন্ম পাওয়া গিয়েছে কেবল এই রকম মানব জন্ম এত দুর্লভ হতা তো বলে 84 লক্ষ জন্মতে কেবল একটি তিনি জিহ্বা দিয়েছেন যে জিহ্বা দিয়ে কৃষ্ণ কৃষ্ণ রাম রাম বলতেন গোবিন্দের নাম লিখতে লাগবে পশু পাখিদের বলুন কৃষ্ণ কৃষ্ণ রাম রাম বলুন ওরা বলতে পারবে ওরা কেউ বলতে পারবে না কেবল 84 লক্ষ জন্ম পরে কেবল দুটো কান তিনি দিয়েছেন আর কথা শোনাবেন অন্য পশু পাখিদের বলো ঠাকুরের কথা হচ্ছে যে বসু তো শুনতে পারবে কেবল দুইটি চরণ দিয়েছেন বাড়ি থেকে এত দূর পর্যন্ত হেঁটে এসেছেন গোবিন্দের কথা শুনতে কোন পশু পাখির আগে বসেছে কেন এখানে কোন পশু পাখির আগে বসেছে কথা শুনতে কেউ বসে নাই কেবল একটি হৃদয় তিনি দিয়েছেন যে হৃদয় দিয়ে গোবিন্দের তুমি স্মরণ করতে পারবে আর কেউ করতে পারবে না ভগবান রাম তিনি দিয়েছেন বলে এটা মানব শরীর নয় এটা হলো সাধন ধাম মোক্ষ করে দ্বার বলে মানব শরীর নয় এটা হলো মুক্তির দরজা মুক্তির দরজা কাছে তুমি পৌঁছিয়ে চোখে না কেবল এই জন্মে তুমি গোবিন্দের ভজন করে তার কাছে যেতে পারবে কোন জন্মে যেতে পারবে না কিন্তু পাই না যেই বা লোকসভা কিন্তু যারা এই মানব জন্ম পিয়ে और पशु पाके जन्म कर खीर के बढ़िया से खाते बाते जन्म कर दिए ताकि पालन करे इस लेखा करा सके और चाकरी करो भाई बोले इताब के पढ़ना ऐसे कुकुर करना तो सुअर करना इताब को समय करते किंतु एक मानव शरीर होलो मानव शरीर होलो साधन धाम मोक्ष करे द्वारा मुक्ति करे दीजिए अतः समय पर दर्शन ना करे की करो এই জীবন দিয়ে ভগবান কে ভজন করো একবার সবাই হাত তুলে বলো সবাই একবার হাত তুলে বলো বলে হরে কৃষ্ণ আমি এটা বলছি আপনারা কেউ বলছেন সবাই বলো বলে হরে কৃষ্ণ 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 হরে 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 ভাগবত যখন বলো গৌড়ি বলো গৌড়ি বলছে
नाच करते हो ना कि जब दूजन जब कथा सुनते आसे यदि दूजन कथा सुनते आसे की आवे दूजन ऊपर ओजन दूजन पे चढ़े तब की आवे समय पहले चलो गौरी पर जाओ सेकंड गौरी पे कथा जी हरि कथा सुनो भगवान के भजन करो तहां दूजन सुंदर भागे गौरी का भजन कर आरंभ कर दे एक दिन देवता है देवी पर नियासते एवं ब्रह्मा के लिए ब्रह्मांड के लिए से सी ठाकुर के एकासनादिनी माता पार्वती के संग लिए से एकान से सुखदेव गोस्वामी बोलते पर कि कैलाश लोक में जन्म ग्रहण कर ले हो सेठाने को भगवत कथा सुना सौभाग्य पावा जाए ना बोले तुम्हें कैलाश से कथा चढ़ जाओ बोले वैकुंठ नास्ते रस बोले वैकुंठ जन्म ग्रहण कर ले हो सिखाने को गोविंद की कथा नहीं ऐसे तुम्हें उदाहरण दीते बोले गाया ओ बरूरा जहां बसा ए Thank you.
चाहो ना केतो जाय जतो जाय ना मेरे बुटा देखने में प्रदान में की ध्यान करे देखने में वहां के हो कृष्ण कृष्ण वहां के बोले ना जाने प्रदान में क्या बोले जोर से हाल जोर करे देखने में प्रदान में क्या हो कृष्ण कृष्ण के बोले ना सबाई श्री राधे राधे नाम की बोले प्रदान में राधे राधे नाम करेंगे सेखाने गोविंद के नाम करना क्यों स्वयं बोलते हैं बोले राम सर्वगुण तस्मात् ददामि भक्ति उत्तमम् भास सर्वगुण पश्चात् धावि श्रवणम् कृष्ण बोलते हैं जति केवल केवल राम अक्षर बोले लीजिए हमें चिंताएं बढ़ जाए तो भी आप की दे राधा रानी के नाम में देखो महत्व कृष्ण वचन में चिंताएं बढ़ जाए इसे राम अक्षर बोले सामने करके देवता है बोले विश्व ब्रह्मांड है ये राम अक्षर विनिमय की जो तेरा हमारा का सागना तो हम आप नीचे के नीचे सारे देख बोले आज से क्या हम तुम्हारी बोलेगा आज से के धा बोले दिए ना राम और धा यदि तू ही भी अक्षर के बोले कृष्ण बोलचन पश्चात धावी श्रवण लोभा आमी वही राधा तू ही भी अक्षर सुना देने और पीछे पीछे दौड़ाते और पिछले पिछले दौरा करते हैं वो जितने जाए ना हम ये पिछले पिछले जितने जाए ऐसे ने राधा रानी नाम रे तो महिमा ऐसे ने हम बोल बोल भिंता बनते अगर हमारा पिछले बल में राधे रानी की बोल रहे भिंता बन में राधे राधे जगत इतनी भागवत कथा सुनाते हैं ऐसे देखो
আপনারা যে বাসু নাই যে ভক্তরা কত সৌভাগ্য যারা বাসু নাই জন্মগ্রহণ করেছে আপনারা যে ভাগবত কথা শুনছেন আপনারা দেখুন কত সৌভাগ্য দেবতা দেখে কথা শোনার জন্য দেব লোক ধ্যান করত ধ্যান দিয়ে শোনা এদিকে কি হরে কৃষ্ণ হরি বল দেখুন ভাগবত কথা শুনতে গেলে না ধ্যান দিয়ে একটা কথা শুনুন যারা ভগবানের কথা শুনতে যান যারা যাদের কি জানেন না তাদের কাছে একটু আলাদা হয়ে গেছে যারা যাদের জানে ওদের কাছে একটু আলাদা হয়ে গেছে বলে কেন যদি জানেন যদি অন্য লোককে তোমার বসবো চাপে গল্প করবে তখন গোপীদের তোমার কথা শুনবে না এই জন্য নিয়ম হলো কথা শুনতে গেলে যে যাকে জানে ওর সাথে একটু আলাদা হয়ে যায় ঠিক আছে আলাদা হয়ে বসলে তাহলে গোপীদের কথা শুনতে পারবে তখন কথা শুনতে পারবে না এই জন্য দেখুন দেবতাদেরকে কথা শুনতে গেলে তাদেরকে স্বর্গ ত্যাগ করতে হলো ব্রহ্মাকে ব্রহ্মাণীকে কথা শুনতে গেলে তারা ব্রহ্মলোক ত্যাগ দিয়েছে যখন শিব পার্বতী ইচ্ছায় কথা শুনতে তিনি কৈলাস লোককে ত্যাগ দিয়ে যখন গরুড়ের ইচ্ছায় কথা শুনতে তিনি বৈকুণ্ঠকে তিনি ত্যাগ দিয়েছেন কিন্তু বাসু নায়ের ভক্তরা ভাগবত কথা শুনতে গিয়ে আপনাদের দিন ছাড়তে হচ্ছে ঘর ছেড়েছে কিছুই ছাড়েনি কিন্তু এই কথা রূপী গঙ্গা দেবী স্বয়ং প্রবাহিত হয়ে তিনি বৃন্দাবন থেকে তিনি কোথায় এসে গেছেন এই বাসুদান এসে গেছে আর আপনারা নিজের বাড়িতে বসে বসে ওই কথা রূপী গঙ্গাতে এখানে বসে বসে স্নান করে নিয়েছেন এই জন্য শ্রী সুখদেব গোস্বামী বলছেন কি জন্মান্তরে ভবেক পুণ্যম তথা ভাগবত লভ্যম বলে এই জন্ম নাই কোটি কোটি জন্মের যখন সৌভাগ্য উদয় হয় তখন এই ভাগবত রূপী তথা গঙ্গাতে স্নান করার জীবে সৌভাগ্য প্রাপ্ত হয় বলে শ্রীমদ ভাগবত কথা অমৃত কি জয়কার ঠিক করে দিচ্ছেন কিন্তু জয় আর কেউ ভাব হচ্ছে দেখুন আমাদের বাংলা একটা কথা আছে জয় দিলে জয় হবে বলে না জয় দিলে জয় হবে ভগবানের কি জয় হবে ওনার তো জয় জয়কার আছে কিন্তু ওনার যে জয়কার দিয়ে না নিজের জয় হবে ঠাকুরের জয় হবে জয় তো নিজেরই হবে যে যত জোর সে জয়কার দিবেন তত আপনার পাপ নষ্ট হবে তত ভক্তি উদয় হবে এই জন্য একবার জোর করে ভাগবত জয় দিন প্রসিদ্ধ ভাগবত কথা অমৃত হরে কৃষ্ণ এখন প্রশ্ন হচ্ছে এখন আমরা সাত দিন পর্যন্ত ভাগবত কথা শ্রবণ করব কেউ কেউ বলবে আমি কেন সময় এখানে গৌড়ে পড়ে দেব কি ভাগবত কথা কেন সময় দেব যদি আমি বাড়িতে থাকতাম এখানে দু ঘন্টা তিন ঘন্টা বসে বসে আমি সময় কেন নষ্ট করব আমি বাড়িতে থাকলে যদি কিছু বিজনেস করতাম তাহলে সেখানে কিছু লাভ হতো বা বাড়িতে কিছু লাভ হতো এখানে দু ঘন্টা তিন ঘন্টা কেন বসে পড়ে কিসের জন্য বসে থাকবে এই জন্য ভাগবতের মধ্যে শ্রীমতী রাধা রানী তিনি বলছেন বলে দেখো এই ভাগবত কথা শুনলে তুমি যত লাভ তোমার হবে এই জগতে আর কোন কাজে থেকে তো তোমার লাভ হবে সব থেকে বেশি লাভ হবে যদি ভাগবত কথা শুনো এই কথাটি কে বলছে তিনি রাধা রানী তিনি নিজে তিনি রাধা রানী বলছে গোবিন্দের কথা শুনে তোমার কি লাভ হবে তিনি বলছেন শান্তি লাভ হবে কয়টি লাভ হবে কয়টি লাভ হবে আমি আজকে বলবো আর কালকে আপনাদের কাছে শুনবো যদি কেউ বলতে পারে না কথা শুনে আমার শান্তি লাভ হবো আমি তাকে একটা প্রাইজ দেব খুব ভালো প্রাইজ দেব বৃন্দাবন থেকে নিয়ে এসে আমি দেখবো কালকে কে আমাকে বলতে পারে দেখুন এইরকম নাই কথা শুনতে গেলাম আর কথা শেষ আর আমি শেষ দু দু ঘন্টা তিন তিন ঘন্টা বসলে এখান থেকে তুমি নিয়ে যাবে কি নিয়ে যাবে না কিছু নিয়ে যাবে না দেখুন এক সময় একটি লোক একটা দোকানের মধ্যে মূর্তি কিনতে গিয়েছে ওখান থেকে তিনটি মূর্তি আছে তিনি প্রশ্ন করলেন বলুন তো মূর্তির কি দাম বলে প্রথম নম্বর মূর্তি দাম হলো 100 টাকা বলে দ্বিতীয় নম্বর মূর্তি বলে ওর দাম হলো 500 টাকা বলে তৃতীয় নম্বর মূর্তি
বলে এর দাম হলো 5000 টাকা বলে এর পিঠটা দেখতে তো কোনো আলাদা মনে হচ্ছে না এ তো সব সমান মনে হচ্ছে তাহলে এর মধ্যে তো পার্থক্য কেন বলে তুমি 3 গ্লাস দুধ নিয়ে আসে তখন তোমাকে দেখাবো 3 গ্লাস দুধ নিয়ে আসে তখন তোমাকে দেখাবো এই তিনটি মূর্তির মধ্যে কি পার্থক্য আছে প্রথম মূর্তির দাম ছিল 100 টাকা ওর কানে যেখানে দুধটা ঢেলেছে না ও যেদিকে ঢেলেছে ওইদিকে বেরিয়ে এসেছে বলে এর দাম হল 100 টাকা মানে কি ই যা কথা শুনে না যেদিকে শুনে ওইদিকে দিয়ে বের করে দিয়ে ও যে কথা শুনে ওইদিকে শুনে ওইদিকে বের করে দিয়ে চলে আসে আর দ্বিতীয় মূর্তির দাম হল 5 টাকা যখন এই কানে ঢেলেছে পুরো এই কানে সিধা বেরিয়ে এসেছে ইয়েতে বলে কথা তো শুনে কিন্তু এই কানে শুনে অন্য কানে বের করে দিয়ে আর তৃতীয় মূর্তির দাম কত ছিল 5000 টাকা যখন ওর কানে ঢেলেছে না এই ভুল আর দেরি সব ভিতরে চলে গেছে বলে এর দাম হলো 5000 টাকা মানে এই যে কথা শুনে ও কান থেকে বের করে না পুরো নিজের হৃদয়ের মধ্যে নিয়ে যায় আপনারা বলুন আপনারা যে শ্রোতা কত টাকার শ্রোতা আপনারা হবে 5000 5000 হ্যাঁ যখন বাড়িতে সমস্ত কাজ তখন ছেড়ে দেবে এখানে আসবো গৌরীয় মঠতে কিছু নিয়ে যাবে না এখানে ছেড়ে দিয়ে যাবে এখান থেকে কিছু নিয়ে যাওয়া ঠিক আছে এখানে রাধা রানী তিনি বলছে যদি কেউ গোবিন্দের কথা শুনে তিনি সাতটি লাভ পান হবে বলে কি কি সাতটি লাভ এবং এই গোপী গীতার মধ্যে যখন কৃষ্ণ রাসলীলা করছিলেন রাসলীলা করতে করতে এখানে রাধা রানী তিনি দেখছে গোবিন্দ আমারও কাছে আছে আর গোবিন্দ সব গোপীদের কাছে আছে এখন রাধা রানী বলেছে মা কি আমি সব গোপীর সঙ্গে সমান হয়ে গেছি গোবিন্দ সবার সঙ্গে আর গোবিন্দ আমার সঙ্গে আছে এখন রাধা রানী কিন্তু মান করতেনি রাস ছেড়ে চলে গেছে গোবিন্দ যখন দেখলেন রাধা রানী যখন চলে গেছে এই রাসের কি মহত্ব কোনো মহত্ব নেই কারণ তিনি বলেন রাসের স্বরী এখানে তিনি বলেন রাসের স্বরী তিনি বলেন রাধা নারী রাধা রানী মানে কি বৃন্দাবনে শ্রী রাধা রানী রাসের শৃঙ্খলাবনে শ্রী রাধা রাধা বিনা রাস অসম্ভব তখন গোবিন্দ তিনি তিনি ও সমস্ত গোবিন্দের পরিত্যাগ করে তিনি সেই রাধা রানী কে তিনি নিয়ে গিয়ে সুন্দর করে তিনি ফুলের মালা দিয়ে রাধা রানী কে তিনি শৃঙ্গার করছেন যখন তিনি শৃঙ্গার করছেন এখন রাধা রানীর মনের মধ্যে মা কি হয়েছে অভিমান বলে দেখো গোবিন্দ আমার কত ভালোবাসতে তিনি আমার জন্য সমস্ত গোপীদের তিনি পরিত্যাগ করে কেবল আমার তিনি নিয়ে এসছে এখন রাধা রানীর তিনি অভিমান হয়েছে এখন যখন কাছে গোপীরা খুঁজতে খুঁজতে এসেছে গোবিন্দ বলছে দেখো আমরা এখান থেকে অন্য জায়গায় চলে যাই কেন তোমাকে মানা মানা দেখতে সময় নিয়ে গেল আর যদি অন্য গোপীরা দেখে আমি কেবল তোমাকে নিয়ে এসেছি তখন কি হবে ওরাও মানবের প্রস্তাব কি সারাদিন এই কাজ করবো সারাদিন এই কর্ম করবো সারাদিন মানা করবো অতএব চল এখান থেকে পালিয়ে চলি রাধা রানী বলল আমি এখান থেকে আর যেতে পারছি না তুমি যেভাবে রাস থেকে আমাকে কোলে করে নিয়ে এসেছিল সেরকম ভাবে এখান থেকে তুমি আমাকে নিয়ে চলো বলে কান্দে বসতে বলে বসি না যখন রাধা রানী বসতে গিয়েছে তখন কৃষ্ণ ওইখান থেকে তিনি অন্তর ধ্যান হয়ে গেছে আর গোপীরা আসে রাধা রানীকে মূর্ছা বন্ধ করেছে মূর্ছা বন্ধ করে বলছে দেখো গোবিন্দকে তার ভজন সব থেকে ভালো লাগে এখানে কৃষ্ণ বলছে না না আহম বসামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয় নচ মত ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ যখন নারদ তুমি জিজ্ঞাসা করলে গোবিন্দ তুমি কোথায় থাকো কৃষ্ণ তুমি কি বলছে দুনিয়া বলে আমি বৈকুণ্ঠে থাকি আমি বৈকুণ্ঠে থাকি না দুনিয়া বলে আমি যোগীদের হৃদয়ে থাকি আমি যোগীদের হৃদয়ে থাকি না বলে থাকো কোথায় বলে এই জায়গায় মত ভক্তাহ যত্র গায়ন্তি যেখানে আমার ভক্তরা আমার কীর্তন করে আমার কথা করে আমি ওইখানে থাকি এই জন্য গোপীরা বলছে দেখো গোবিন্দকে তার ভজন খুব ভালো লাগে চলো আমরা যমুনা কূলে গিয়ে সেখানে গোবিন্দের ভজন গাই তার কীর্তন করবো তিনি কীর্তনে তিনি থাকে এই জন্য যখন আমরা কীর্তন করেছে ওই কীর্তনের মাঝখানে তিনি
এই ভজন টিকেছেন কিনা কি বলে তব কথা মৃতা তোমার বিষয়ে চিন্তা করে আমার খুব কষ্ট হয়,
बोले क्या ना हमको भागे जाए बोले बोले कि हमें छाड़ना वो कहता छाड़ा बोले तुम लाभ नहीं देख मेरे माए मेरे लिए आधा बता बोले चल ना उधर बेटे का राज्य नहीं जब पर तो पूरा कथा नाश है ना तो बोले कथा छाड़ा बोले कि हमें तुम्हारे किसे बोले हमारे खूब कष्ट है बोले बोलो ना किसे दे बोले छाड़ा की हुई बोले कि हमें आज तो माँ पार को क्या छाते कर दें बोले बोलो ना की हुई चीज की अरे बोले कि हमें छाड़ा ना कथा बोले नहीं बोलो ना की हुई चीज बोलो हाँ अपना दिल्ली खाची बोलो की हुई चीज तो बोले देखो তুমি জানো শ্রী ঠাকুর ওনার আরেকটা স্ত্রী আছে তুমি জানো শ্রী ঠাকুর আরেকটাকে বিয়ে করেছেন তুমি জানো বলে শ্রী ঠাকুর অন্য কাকে বিয়ে করতে বলে হ্যাঁ বলে শ্রী ঠাকুর বলেছে বলে না দেখো মায় দেরে সব কথা কিন্তু সহ্য করতে পারে কিন্তু যদি ওরা শুনে আমার পতি আর কোন একটা মেয়ে লুকিয়ে বিয়ে করেছে আমাকে বলছে না বা আর কোন একটা মেয়েকে ভালোবাসে আমাকে বলে না মায়েরা সহ্য করতে পারবে সব কথা সহ্য করতে পারবে কিন্তু এখানে কখন ওরা আর সহ্য করতে পারবে না হজম করতে পারবে না তখন বলছে কি বলছেন শিব অন্য কেউ বিয়ে করেছে বলে হ্যাঁ অন্য কেউ বিয়ে করেছে তোমার বলেছে বলে বলে নাই এখন তো মা পার্বতী দুঃখী দুঃখী হয়ে গেছে বলে দেখো আজ কি যখন শিব ঠাকুর আসবে না তখন তুমি মার ভবনে গিয়ে শুয়ে যা তোমাকে যত বললো একদম বলবে না কিছু আর তখন বলবেন এটা রহস্য বলে যাচ্ছি দেখবেন ওনার গলার মধ্যে এই মাথার একটা মালা আছে মুন্ডমালা আছে তুমি জিজ্ঞাসা করবে মুন্ডমালা কি কার তখন সব রহস্য প্রকাশিত হয়ে যাবে বাস নার ঝগড়া লাগিয়ে দিয়েছেন নার আজ ঝগড়া লাগিয়ে তিনি বিনা বাড়িয়ে তিনি ওখান থেকে চলে গেছে যখন চলে গেছে এখন শিব ঠাকুর বাড়িতে এসেছে শিব ঠাকুর এলে মা পার্বতী চরণ প্রকালন করে চরণামৃত দিয়ে পাশে বসিয়ে গরম গরম অন্ন রসা ডাল ভাত খাওয়ায় আর হাতে পাখা ঝুলায় কিন্তু যখন শিব ঠাকুর এসে দেখেন না কেউ আজকে স্বাগত করেনি আর মা পার্বতী তো মান ভবনে গিয়ে শুয়ে আছে এখানে শিব ঠাকুর গায়ের উপরে হাত রেখেছে আর মা পার্বতী হাত ফেলে দিয়েছে বলে আমি তো আগে মনে কর দিলাম তুমি ভোলে বাবা আর শুনতে পেরেছি তুমি কপটি বাবা বলে বাবা নেই কপটি বাবা বলে কি হয়েছে কি হয়েছে কি বলে তুমি তিনবার হ্যাঁ তিনবার তুমি দিব্যি না কসম খাও তখন আমি জিজ্ঞাসা করবো বলো বলে তোমার গলার মধ্যে যে মাথার যে মালা কি কার এই মুন্ড মালা কি কার আমি কি শুনলাম না তুমি আর কাকে ভালোবাসো আর কি কোনো মেয়ে তুমি বিয়ে করলে যে পর্যন্ত তুমি এ রহস্য পর্যন্ত তুমি আমাকে বলো নাই হ্যাঁ তখন বললে বলো এই মুন্ডের মালা না মাথার মালা কি তখন বলে দেখো এই মুন্ড মালাটি হলো তোমার আমি আর কাউকে বিয়ে করে নাই আমি তোমার এই জন্ম জন্মান্তর তোমাকে আমি বিয়ে করি বলে কি রকম বলে আগের জন্মে তুমি ছিলে সতী তুমি ছিলে সতী তোমার পিতা আমাকে অপমান করে এই জন্য তুমি আমার অপমান যে সহ্য করতে না পারে তুমি হরিদ্বারে পঙ্খলে গিয়ে সেখানে আত্মহত্যা করে সেখানে সেখানে তুমি মারা যাও এই জন্য একবার নয় অনেকবার তুমি ইয়ে রাখে জন্মগ্রহণ করেছ কিন্তু যখন যখন তুমি জন্মগ্রহণ করে শরীর ত্যাগ করেছ আমি তোমাকে খুব ভালোবাসি এই জন্য তোমার মাথা মুন্ডমালা আমি গলায় পড়ে আছি ইয়ে তার মুন্ডমালা নয় এটা হলো তোমার তখন মা পার্বতী বলছে আমি তো মনে করতাম আগে আপনি ভোলে বাবা এখন দেখছি আপনি কখনই বাবা বলে কে না বলে তুমি এই রকম কি আমার ঔষধ কে পান করেছ তুমি মরো না আর আমি মরতে যাচ্ছি আর আমি মরতে যাচ্ছি না তুমি মরো না দেখো শিব ঠাকুর তুমি কি বলছে বলে পার্বতী আমি যাবে থেকে এই শ্রীমদ ভাগবত কথা রূপি আমার ঔষধ কে পান করেছি তবে থেকে আমি আর শরীর ত্যাগ করিনি কেবল এই ভাগবত কথা শুনি তখন পার্বতী বলে ব্রহ্ম তুমি আমাকেই একটি ভাগবত কথা শোনাও আর আমি জন্ম জন্মান্তরে প্রাণ ত্যাগ করেছি আর তুমি অমর হয়ে যাচ্ছ আমিও অমর হয়ে যাব তুমিও অমর হয়ে যাবে যখন আমরা প্রেম পূর্ব দুজন থাকবো তখন শিব ঠাকুর তিনি মাতা পার্বতীকে তিনি নিয়ে অমরনাথে যান সেখানে সুন্দর এখনো সেই বট বৃক্ষটি আছে ওই ওর নিচে শিব ঠাকুর পার্বতী বলে পার্বতী আমি যখন এই অমর কথা শোনাবো
তখন আমি চোখ বন্ধ করে কথা শোনালো তুমি হুঙ্কার ধরতে আমি হ্যাঁ তুমি হুঙ্কার ধরতে থাকবে যাতে আমি বুঝতে পারবে কথা শুনতে বলে ঠিক আছে প্রভু কারণ শিব ঠাকুর সেখানে এই অমর কথা তিনি শ্রবণ করা শিব ঠাকুর তিনি জয়তার্থে শ্রীমদ ভাগবত কথা বৃন্দাবুকী পৌঁছিয়েছেন বদ্রিকা আশ্রমে সেখানে শ্রী
व्यास जयंती निजर पत्नी बिटर आगे तिनी ए भागवत कथा सुना छिले तिनियो मुख खुले हैं आश्चर्य होय तिनी कथा सुन छिले इति मध्ये पिया मागिती किए एकटि सूक्ष्म रूप धारण करतिनी व्यास जर पत्नी दरगत से चले गए एफर व्यास देव बोले सी ठाकुर तुम कुठा तरी दोगी दोगी आसो सारा शरीर ते के घाम भरे छे की होय छे बोले अनर्थ होय गे छे बोले की अनर्थ होय गे छे बोले ते पिया का की अमर कथा सुननी छे बोले अमर कथा माने की बोले जे कथा सुनने अमर आ बेटा बोले तुम्ही पिछले पिछले दौड़ा छे के ना बोले महाराज ने बोले सत्य सत्य तुम भोले हो सत्य सत्य तुम्ही भोले हो आके ना तुम्ही नीचे ही बोल छे जे हो अमर कथा और जे कथा सुनने मर ना एक तोता की पिया बाकी की कथा सुने छे कि ना बोले हां बोले जखन वो कथा सुने नहीं थे तुम महाराज ने किधर आस्तो सी ठाकुर चिंता कर तो सब जगह तो वो तो कथा सुने नहीं थे एक बार सी ठाकुर के ध्यान से बोले बोले कहना बोले एक ये भागवत कथा सवाल सुनते बारे में ये कथा सवाल सुनते बारे में बोले जन्मांतरे भवे पुण्यम जखन कोटि कोटि जन्म रे कोनो सौभाग्य उदय होय तखन ए भागवत कथा सुनार सौभाग्य होय बोले ए किया भागी की के एकर सी ठाकुर ध्यान तो होले ध्यान पे की लगले बोले प्रिया सुत श्री वृषभानु जाया पवित्र चंचो प्रिय चुंबनीना एकांत करन रहस्य पाठी निकुंज प्रसाद सदा निवासी अगरे कवि कर्णपुर जी बोल छे ए टिया बागिनी के ध्यान दे सुनो काल के सवाल की जिज्ञासा करो ये टिया बागिनी कथा सुन लो की करे बोले कोटि कोटि जन्म पर पुण्य उदय वाले को कथा सुन लो ये साधारण व्यक्ति टिया बागिनी की कथा सुन ले सी ठाकुर देख ले बोले प्रिया सुत श्री वृषभान जाया बोले एक टिया बागिनी के बोले प्रिया सुत श्री वृषभान जाया एटा राधा रानी टिया एजने राधा रानी कहन कहन काके ओई हाते बसिए ना आना डाली पर दाना खावा तो बोल तो बोल तो टिया कृष्ण कृष्ण ओ टिया बागिनी खूब मिष्टी मिष्टी वासाए बोल तो कृष्ण कृष्ण एक दिन की हुई जो किया पाकी थी राधा रानी ने हाथ को उड़े दिए थे और उड़ते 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 बरसाना पे भी किए चले गए थे नंदगा एक दिन गाचर में जब बसे राधा रानी कृष्ण गिरह एक दिन श्लोक बोले चिलो और श्लोक पे किया पाकी थी मुखस्त कर दिए थे और मुखस्त करे खूब सुंदर गोविंद रे कीर्तन गाए चिलो राधा रानी तिनी कीर्तन गाए चिलो और की गाए चिलो बोले राधे का नाम अनमोल बोल राधे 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 का नाम अनमोल बोल राधे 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 का नाम
রাধারানী তিনি বলছেন আমার যে ভালোবাসা না আমার যে প্রেম এই গোবিন্দের প্রতি হয়েছে, কিন্তু ওই গোবিন্দ তো সাধারণ লোক নয়, তিনি বলেন ভগবান, তিনি বলেন নন্দ রাজা তিনি ছেলে, কিন্তু আমার প্রেম তো তার প্রতি হয়ে গেছে, কিন্তু এই গোবিন্দতে আমি পাবটা কি করে? এই জন্য তিনি বিরহায় তিনি ওই শ্লোকটা তিনি বিরহায় তিনি গাইছেন। এরপর কৃষ্ণ শুনে বলে আরে একদম কৃষ্ণ রাধারানীর গলার মতো এত সুন্দর আওয়াজ দিয়ে কে গাইছে, দেখেন একটি টিয়া পাখি বসে বসে গাইছে, এখানে কৃষ্ণকে ডেকেছে। যখন ডেকেছে ওই টিয়া পাখিটি এসে গোবিন্দের হাতে বসে গেছে, এখানে গোবিন্দ কি করছে সুন্দর তিনি ডালে করে তিনি তাকে তিনি বীজ খাওয়াইছে, দানা তিনি খাওয়াইছে। বলে বলো তো এখানে কি তিনি করছে, এখানে কি বলছে? আবার তিনি সেই রাধারানী যে শ্লোকটি বলেছিল চার লাইনটি শ্লোকটি বলেছে, এখানে গোবিন্দ বললো বাবা রে একটি টিয়া পাখি হয়ে শ্লোক বলছে, আবার রাধা রানীর বলার কথা, আবার তিনি একটি সুন্দর সোনার একটি পিজরা কাটি ওর মধ্যে রেখে দিয়েছে। এখানে রাধা রানী দুঃখী হয়ে গিয়ে একটি শক্তি ছিল যার নাম ছিল মাধুরিকা, বলে দেখো তো আমার ওই টিয়া পাখিটি কোথায় গেল। এখন নন্দ গ্রামে এসে দেখে গোবিন্দ তাকে হাতে বসে খুব ভালোবাসা দিচ্ছে, তাকে আধার ওই গানা খাওয়াচ্ছে, তিনি রাধা রানীর নাম শোনাচ্ছে। সাপিটি বললো দেখো গোবিন্দ এই টিয়া পাখিটি হলো আমার রাধা রানীর টিয়া পাখি, এটা হলো পোষা পাখি, তুমি দিয়ে দাও। রাধা রানী খুব দুঃখী বলে যদি তোমার একটি পোষা পাখি তার ডাকো, যদি আমার হাত থেকে উড়ে যদি তোমার হাতে চলে যায় তখন বুঝবো যে তোমার পাখি তুমি যাবে। বলে গোবিন্দ তোমার নামই হলো কৃষ্ণ, বলে কৃষ্ণ মানে কি? বলে ক্রী মানে হলো আকর্ষণ করা, স্না মানে আনন্দ দেওয়া, যদি বিশ্ব ব্রহ্মাণ্ড তিনি আকর্ষণ করে তিনি আনন্দ প্রদান করেন। বলে গোবিন্দ তুমি যাকে হাতে বসিয়ে ভালোবাসা দিবে তাকে তুমি আনার করে দানা খাওয়াবে তোমাকে তো ছাড়তে পারে? বলে তবে এটা হলো আমার কাছে তুমি যা। এখানে তিনি মা যশোমতী কাছে গিয়েছেন, বলে যশোমতী আমার রাধা রানীর টিয়া পাখিটি উড়ে এসে গেছে আর গোবিন্দ ধরে তাকে দিচ্ছে না, রাধা রানী খুব দুঃখী, তুমি টিয়া পাখিটি দিয়ে দাও। বলে চিন্তা কর না, যখন গোবিন্দ গোচারণ করতে যাবে আমি পিছনে ওই টিয়া পাখিটি পাঠিয়ে দেবো। তখন মা যশোমতী তাকে পাঠিয়ে দিই। এখানে সিং ঠাকুর যদি ধ্যানস্থ হয়ে দেখলেন, বলে টিয়া পাখিটি কে? বলে প্রিয়া সুকরী বিশ্বহান জায়া পবিত্র চঞ্চু প্রিয় চুম্বনে একান্ত কন্দরহস্ত পাঠি নিকুঞ্জ প্রাসাদ সদা নিবাসী। বলে টিয়া পাখিটি থাকতো কোথায়? বলে রাধারানী নিকুঞ্জ ভবনে। কখনো কখনো রাধারানী ওই টিয়া পাখিটিকে হাতে বসিয়ে তিনি নিজে তাকে চুম্বন করতেন। বলে কেন? বলে কৃষ্ণের স্বরূপ মনে করে তিনি তাকে তিনি চুম্বন করতেন। যেমন চুম্বন করতেন রাধা রানীর যে অধরামৃতটি ওর ফোঁটের মধ্যে গিয়েছে, রাধা রানীর অধরামৃত ওর ফোঁটের মধ্যে লেগে আছে। এই জন্য আমরা কালকে শ্রবণ করব যখন শ্রী পরিকৃতি মহারাজ আসে যেখানে 88,000 ঋষি যেখানে সুখদেব গোস্বামী সব থেকে ছোট ছেলে কোথায় পাওয়া যায় 12 বছরের আর কোথায় পাওয়া যায় 16 বছরের মাত্র, আর ওখানে ওনার পিতা ওনার পিতা কেউ 100 বছর কেউ 200 বছর কেউ 500 বছর জটা যুগধারী, আর সব থেকে এই ছোট বাচ্চা আর 88,000 ঋষি কথা কাল করে শুনলো ওই ছোট বাচ্চাটি লেকটা শরীরের মধ্যে কাপড় নেই, হ্যাঁ আর ওর কাছ থেকে কথা শুনলো কেন? বলে কারণ হলো এই যে বলে প্রিয়া সুতরী বৃষভার জায়া, তিনি সাধারণ কোনো প্রিয়া পাখি নয় যেখানে রাধা রানীর নিকুঞ্জতে যে বিলাস করে। এখানে যখন ভগবান রাম তিনি এই জগতে তিনি ছেড়ে চলে যায় সবাই তো চলে নিয়ে চলে যায় কিন্তু তিনি হনুমানকে রেখে যান। বলে কেন? বলে জগতে এই রাম ভক্তি প্রচার করার জন্য। এইখানে যখন কৃষ্ণ তিনি এই মাতৃভূমি ছেড়ে তিনি নিজের গোলক বৃন্দাবনে যাচ্ছে তিনি সবাই নিয়ে গেছেন, এখানে টিয়া পাখি চাই আমিও যাব। তখন গোবিন্দ বললেন দেখো তুমি যদি চলে যাও
তাহলে পরমাত্মার সময় আমার ভক্তি কে প্রচার করবে? আচ্ছা তুমি থেকে যাও, এই যে নেই ওই টিয়া পাখি দুঃখী হয়ে ভ্রমণ করতে করতে যখন তিনি অমরনাথে পৌঁছায় সেখানে শ্রী ঠাকুরিনী মাতা পার্বতীকে এই ভাগবত কথা শ্রবণ করাচ্ছে। এই ভাগবত কথা শিবের কাছ থেকে তিনি শুনে তিনি পিতাকার গর্ভে প্রবেশ করে আর উনি শ্রী সুখদেব গোস্বামী রূপে এসে তিনি এই ভাগবত কথাকে তিনি পরিণতির মাধ্যমে তিনি জগৎকে প্রদান করেন। এই জন্য শ্রী ঠাকুর তিনি তার দিব্য জ্ঞানে তিনি সমস্ত কিছু দর্শন করেন। তখন শ্রী ঠাকুর বললে আমার কথা শোনা সার্থকতা হয়েছে কেন যে টিয়া পাখি কোনো সাধারণ টিয়া পাখি না। এই জন্য দেখুন এখানে কথা শোনার যে প্রথম লাভ হলো শ্রী ঠাকুর তিনি নিজে বলছেন শ্রী ঠাকুরকে সত্যম শিবম সত্যম শিবম বলো সত্যম শিবম সুন্দর। তিনি হলেন যোগী যোগী মহাযোগী, তিনি হলেন বৈষ্ণব নাম যথা সম্ভব, তিনি বৈষ্ণব অদ্ভুত অগ্রগণ্য তিনি। কিন্তু তিনি স্বয়ং তিনি বলছে এই ভাগবত কথা শ্রবণ করে আমি নিজে অমরত্বকে প্রাপ্ত করেছি এবং যে জগদম্বা জগ জননী যে মাতা যাকে বাড়িতে আমরা ঘরে ঘরে যারা পুজো করি তিনি বলছেন তত সময় পর্যন্ত তিনি শরীর ত্যাগ করছেন যে পর্যন্ত এই ভাগবত কথা তিনি শ্রবণ করেনি। এই ভাগবত কথা শুনে শ্রী ঠাকুর মা পার্বতী তারা অমরত্বকে প্রাপ্ত করে আর যদি আমরা যদি ভাগবত কথা শুনি আমরা জগতে অমরত্বকে আমরা প্রাপ্ত করব। এই জন্য আমাদের যত গুরুবর্গ আমার যত গুরুবর্গ দেখুন তারা সব আমরা বলেছি তাদের কারণ মন্দিরে বলে পুজো করছে তাদের কেন কারণ হলো তারা এই শ্রীমদ ভাগবত কথাকে তারা শ্রবণ করেছে। এই জন্য কথা শোনার প্রথম লাভ কি তব কথা মৃত কলমসাপহ
বলছে দুঃখ কষ্ট কিসের জন্য আমাদের বলে এটা হলো আমাদের প্রারব্ধ এটা হলো প্রারব্ধ পূর্ব জন্মতে আমরা যেরকম কর্ম করেছি ওই কর্মের ফল আমরা ভোগ করছি হ্যাঁ এটা হলো আমাদের প্রারব্ধ কিন্তু এই প্রারব্ধ ভিতরে শেষ হবে বলে যদি কেউ ভগবান যদি সেই কথা শুনে যত কর্ম সাধনা যত আমাদের পাপ আছে সমস্ত পাপ কেবল কথার দ্বারা শেষ হবে এই জন্য আমাদের শ্রী রূপ গোস্বামী বলছে ये प्रारब्ध एरम एटी जिनिस ना बड़ा बड़ा ज्ञानी राव तारा प्रारब्ध के केवल शेष कर सकारे ना बुझ बच्चे को प्रारब्ध माने आगे जन्मे हमारा जो कर्म करे ऐसे इधर वो प्रारब्ध है जिन्हें दुख कष्ट भोग रखी किंतु केवल भगवान में कथा यदि केवल श्रवण करे ना तब समस्त प्रारब्ध से निकल जाए ऐसे वाल्मीकि नाम सुने चले वाल्मीकि তিনি আগে দশ রচনা করতে ছিলেন তিনি এত পাপ করেছিল এত পাপ করেছিল ব্রাহ্মণ করে মেরেছেন তাদের মেরে মেরে তাদের যে পয়তা একদম কুয়ার মধ্যে ভর্তি হয়ে যখন তিনি নারদের সঙ্গে দেখা বলো বলো রাম বলো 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 কিন্তু এত পাপি বড় পাপি ছিল ওর মুখ থেকে রামেরই নাম উচ্চারণ হলো না তুমি বলতো মারা মারা বলে হ্যাঁ বলে মারা মারা তো বলতে পারবে না মারা মারা তো বলতে পারে কিন্তু তিনি মারা মারা বলতে বলতে রাম রাম হয়ে যায় আর দশ রত্না তিনি বাল্মীকি হয়ে যায় রামায়ণ লিখে এই জন্য রামায়ণ বলছেন সমস্ত প্রকার পাপ যদি কেউ ভাগবত কথা শুনে সমস্ত তার পাপ নষ্ট হয়ে যায় শ্রবণ মঙ্গল বলে কথা শুনলে পরে চতুর্থ লাভ কি বলে কথা শ্রবণ করলে পরে জীবন মঙ্গল এখানে হিন্দিতে একটা কথা বলে মঙ্গল ভবন অমঙ্গল হরি ভগবান কথা হলো সমস্ত অমঙ্গল তিনি নষ্ট করে দিয়ে ভগবানের কথা দেখুন আপনাদের একটা স্টোরি শোনাচ্ছি কালকে আপনাদের কাছে আমি শুনবো এইটা হলো রামায়ণের কথা বাল্মীকি তিনি ভগবানের কথা আপনারা জানেন না কথা বলা কিছু জানেন না কিন্তু ভুলতে কিভাবে গিয়ে কথা বলছেন ভুল বসত কথায় বসে গেছে আর কথা যদি শুনে নিয়েছেন কি লাভ বাল্মীকি নিজে তিনি বাল্মীকি রামায়ণের মধ্যে তিনি লিখছেন বলে এক সময়ে এই পৃথিবীতে একজন রাজা রানী ছিল যার নাম ছিল সুমতি পত্নীর নাম ছিল সত্যবত কিন্তু তার দেশের রাজা রানী হয়েও সবাই ধ্যান দিয়ে শুনবেন মানে গোবিন্দের যারা সেবা করে রাধা গোবিন্দে তাদের কি কত মহত্ব যারা ভগবানের নাম গ্রহণ করে যারা ভগবানের সেবা করে সেবার কি মহত্ব এরা মন দিয়ে শুনবেন কথা নেই এখানে তোমার দেশের রাজা রানী হয়েও তার অষ্টযাম মানে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা রাজা রানী হয়ে নিজের হাতে গোবিন্দের মন্দির মার্জন করতে গোবিন্দের জন্য ফুলের মালা পরাতে গোবিন্দের জন্য রান্না করতে গোবিন্দকে স্নান করাতো নিজের হাতের মধ্যে তারা সমস্ত সেবা তারা নিজের হাতে করত আর সময় পেলে কি করত রাজা তিনি বসে তিনি রামায়ণ শোনাতে ওনার রানী সামনে বসে রামায়ণ শুনত আর যখন একটু বেশি সময় হতো ওই মহারাজ বেশি একটু সময় হলে রাজা রানী হ্যাঁ তারা ভগবান মালা দিয়ে বলে ভূপতি রাঘব राजा राम पतित पावन सीताराम जय रघुपति राम राजा কিন্তু নিজে হাতে তিনি ঠাকুরের সেবা বুঝা তিনি পারবেন না
ब्रह्मलोक पाठी दिया हुए थे, ओखायो 100 वर्ष पर्यंत
समस्त प्रकार ऐश्वर्य के भोग करती और पर हमने पाठी दिया है स्वर्ग लोके सेखा को एक बार 100 वर्ष पर्यंत इंद्र इंद्राणी हुए समस्त प्रकार से विषय भोग करती और पर हमारा एक पृथ्वी पे राज्य को प्राप्त करती एवं तो आप देखते ना हमारे की ऐश्वर्य हमारा पूर्व जन्म रे कथा माने आछे यदि ना जेनेस में यदि कथाए बसे कथा सुने आर प्रसाद पी यदि एक तो लाभ होए यदि भक्ति पूर्वक में कथा सुन आज यदि के भगवान ने गोविंद रे प्रसाद पाए ये जे पुण्य आखना ये जे सुकृति आप लोग चिंता करते करना जब हम ऊपर जा रहे ना तब हम खाता खिलवे हां की खाता खिलवे अपना श्री वासुदेव ने ये गौड़ी मठे नाम की वासुदेव गौड़ी मठे आज आचार्य महाराज के सामने बसे ठाकुर गुरुवर के सामने बस आपरा ए भागवत कथा सुन के सब बेरे उठा है ए जे पुण्य ना सुकृति आपरा भावना करता ना एने भागवत बोलछे जन्मांतरे भवेत पुण्यम ए जन्म नहीं बहु जन्म सरल चला कोटि कोटि जन्म पुण्य थकले परे तब के ही भागवत कथा के बस से बारे ए भागवत कथा के वो श्रवण कर सकाए एक बार हाथ उठे लो बोले निताई गौर प्रेमानंदे हरि सात दिन में मतलब आपने चार चाय में भागवत आपने खाई
જાત વિતાયો એટલે પદ્મ પુરાણ કે વચન જરા દુખી તારે સુખ પ્રદાન કરે જરા નિર્ધન તારે ધની પ્રદાન કરે જરા નિસંતાન તારે સંતાન પ્રદાન કરે એટલે છે અકામ સર્વ કામ કા મોક્ષ કામ ઉદાધી તે પ્રેમ ભક્તિ જોગેન જનેત પુરુષ કરે અકામ અકામ ને જરા નિસ્કામ હોય કથા સુને તારે નિસ્કામ ભક્તિ દે સર્વ કામ
প্রভু তিনি বলছেন যে দুপুর যে প্রসাদ হয় বিভিন্ন দেনে বাইরে আমরা প্রোগ্রাম করতে যাও আমার পিতার প্রসাদ আমার দুপুরের প্রসাদ এখানে দুপুরের প্রসাদ দেওয়া কঠিন হবে অসম্ভব হবে এখানে একবার প্রসাদ দেওয়া হবে পাথার পর রাতে প্রসাদ পাথার পর প্রসাদ দেওয়া হবে আমার মহারাজ তিনি বলছেন হরে কৃষ্ণ প্রভু কি ভজন গাইলে খুব বৃন্দাবন ব্রজের কা ভজন আর সবাই নাচতে হবে বুঝলেন আর ভক্তজন ভগবত কীর্তনে যদি কেউ নাচে না ঠাকুরের সামনে যদি কেউ নাচে এনে ভগবান কীর্তনে যদি কেউ একবার নাচে না তাকে আর সংসার বলে নাচতে হবে হ্যাঁ এনে সবাই সংসার আর নাচি কে নাচে না তো পতি সামনে নাচে তো পত্নী সামনে নাচে তো ছেলের সামনে নাচে এই শাশুড়ি সামনে নাচে সবাই তো নাচি আর 84 লক্ষ জন্মটা আমরা নাচতে আছি কিন্তু যদি গোবিন্দের সামনে ভগবানের কীর্তন যদি কেউ নাচে তাহলে আর কোথায় আপনাদের নাচতে হবে না কেবল এই জায়গায় নাচতে হবে গোবিন্দের কীর্তন গোবিন্দের গুরু বৈষ্ণবের সামনে নাচতে হবে ঠিক আছে বলো বিশ্বাস হরি লাল জি জয় জয় I'm gonna make it.
Thank you.
Blessing.
श्रीकृष्णाय वयं नमः। यदि हमारा गोविंद शरण जाई तबे कई वस्तु प्राप्त होवे, बोले तापत्र विनाशाय, बोले संसार जन्म मिले ताके तीन प्रकार दुख कष्ट भोग करती है। एक केवल आध्यात्मिक माने मानसिक कष्ट, आदि दैवी माने देवता द्वारा देवावा, आदि भौतिक माने एक जीव थे का अन्य जीव है जरा कम कष्ट हो। अगर मस्सा के दिलो के सांप के दिलो अगर अपने सब टीवी देखते हैं अगर न्यूज़ एक बार पाकिस्तान भारत के बाद लड़ाई हो चें युद्ध हो चें एक बार हाँ लड़ाई हो चें एक जीव है करती चें जीव है जिस दुख का कष्ट हो पर ये जगत के जन्म मिले सब दुख कष्ट का तार हो। किंतु यदि ये समस्त दुख तक के उत्तीर्ण होते चाहे एक ही उपाय हो गोविंद के भजन करता हो। ऐसे ना मात्र श्री भक्ति विनोद ठाकुर बोलते हैं बोले भाई जब मोरे मन श्री नंदना ब्रह्मा जी को बड़ा आश्चर्य लगा। बोले परीक्षित महाराज को कुछ किया है कि
केवल बैठकर की कथा सुनते सुनते सीधा बोलो वृंदावन ब्रह्मलोक में उन्होंने ये करा दिया। तराग का एक तरफ में जगत का जितने सब कर्म जितने तीर्थाकर यज्ञ दान पुण्य स्वाध्याय पृथ्वी का जितने सब कर्म उन्होंने तराग का एक तरफ में रखे, तराग के दूसरे तरफ में उन्होंने केवल भागवत कथा की महिमा को धरा। जिधर भागवत कथा को धरा वो तो पत्थर के पत्थर जैसे जमा रहा, दूसरे तरफ में जितने सब कर्म सब हल्का हो गया। ब्रह्मा जी को पता चला भागवत कथा के बराबर दुनिया में कोई भी सत्कर्म को ये भागवत के बराबर कर नहीं सकते। माने भागवत कथा संगे जगत रे को पुण्य के आपने समान करते पारवे ना के ना ये भागवत बोले कृष्ण स्वयं तीन बोले कृष्ण बोले कृष्ण स्वधाम उपगते धर्म ज्ञानादि कलौ नष्टा दृशमेक पुराण अर्क धुना दुख। जब भगवान कृष्ण ये संसार छोड़कर चले गए फिर ये भागवत ग्रंथ रूप में कृष्ण स्वयं इस जगत में अवतीर्ण होते हैं। ये भागवत नहीं ये स्वयं गोविंद तिनी कलयुग के तिनी भागवत रूप में तिनी प्रकट हुए थे। श्रीमद् भागवत ग्रंथ की जय। एक दिन तिनी नारद तिनी एक मर्त भूमि के तिनी पुण्य भूमि मना कर तिनी एक बार मर्त जगत से चल बोले के ना बोले जितने भी संसार के वो मर्त जगत किंतु विशेष जगत जो भारत भूमि एक अनेक भारत ए नाम लो भारत भा माने प्रकाश रत माने जरा समाय से ही प्रकाश भी दे रखा है। देखो गंगा उठाए विदेश जमुना उठाए सरस्वती उठाए नर्मदा सिंधु कावेरी उठाए अयोध्या मथुरा माया काशी काशी उठाए विदेश में भारत है भगवान कृष्ण उठाए जन्म लिए थे भगवान राम उठाए जन्म लिए थे ऋषिकदेव उठाए जन्म लिए थे केदारनाथ बद्रीनाथ गंगोत्री यमुनोत्री उठाए भारत एकने जत्तो वैदिक अन्य अन्य धर्म थे। देखिए मुसलमान भाई तेरे की पुराना कुछ नहीं मुसल क्रिश्चियन तेरे की बाइबल कुछ नहीं ये तो आज तेरे की गीता भागवत रामायण उपनिषद ब्रह्म सूत्र हैं सत्तर पुराण विष्णु पुराण ब्रह्म भागवत पुराण पद्म पुराण सत्तर पुराण भागवत लो अठारह पुराण बुधवार दिन तो एक ने ये भारत भूमि ये कौन धर्म के केवल भारत भूमि थे एक ने जब ने एकादश स्कंद कथा सुन बना सिखाने देवता रो पर जब तो यही भारत भूमि थे जन्म निवास ने तब भगवान ने कहा से प्रार्थना कर ठाकुर हमारे भारत भूमि अमेरिका जमाए लंदन फ्रांस जमाए और जन्म ग्रहण कुथा करते जाए भारत जन्म ने को भारत जन्म के से जे वैदिक संस्कृति सनातन धर्म के हमारा जाते जीवन है जागृत करते पारी देवता परचल का हमारे भारत हिंदू भरे जन्म निवार जन्म वाला चाहे एक जन नारद तिनी मर्त जगत के तिनी भगवान के धाम मन कर तिनी ऐसे चे एक हम कलयुग को प्रारंभ हो रही एक हम कलयुग सब जगह कलयुग राजत्व हो गए एक हम भारे भाई लेकर कलयुग भाई भाई पे झगड़ा बो बो मार कर झगड़ा सास ससुर मध्य झगड़ा ननद बोर मध्य झगड़ा देश देशे मध्य झगड़ा सब जगह झगड़ा हो गए थे। आज तुम की देख ले कलयुग में एक हम कलयुग काके छाई में मठ मंदिर से कहने की से कहने कलयुग झगड़ा आज गृहस्थ भाई की से कहने झगड़ा एक हम कलयुग काके छाई में तीन जगह ने किए चाहे तीर्थ यात्रा है सब मुसलमान रहा सब हिंदू मंदिर देख लेने के सब मंदिर वाली दी जगह ने एक हम कुंठा है देख लेने कलयुग और काके छाई में एक हम तीन देख ले वृंदावन धाम भावल भगवान के धाम इतने वृंदावन की राधा रानी के हृदय वाले श्री वृंदावन धाम वृंदावन वृंद मतलब वृंदावन तुलसी वन माने जगह ने तुलसी वन वृंदावन समूह अपन माने भक्त देव जी आश्रय दिए हैं एक ने फिर देख ले वृंदावन धाम वाले गोविंद तेरे धाम के तो वृंदावन की देखी होती एक नारद तेरी बिना बाजार के बजाते आसले
কারণ হলো
সেখানে বড় বড় বৈষ্ণব যেমন বল্লভাচার্য, বিঠলনাথ, তুকারাম, নরসি ভক্ত সব বড় বড় গোবিন্দের ভক্ত সেখানে জন্ম নিয়েছে। এই জন্য চৈতন্য ভাগবত বলছে যদি একটি কোন শুদ্ধ বৈষ্ণব কোথায় জন্মগ্রহণ করে তাহলে তাহার প্রভাবে কোটি যোজন নিস্তার। যদি একটি কোন শুদ্ধ বৈষ্ণব জন্মগ্রহণ করছে, বৃন্দাবন দাস ঠাকুর বলছে তিনি যখন হাত উঁচা করে নৃত্য করে স্বর্গতে দেবতাদের কল্যাণ, ওনার যে প্রেমময় দৃষ্টি যত দূর পর্যন্ত তার দৃষ্টি যাবে তত দূর পর্যন্ত দুর্ভিক্ষ অনাথ কষ্ট সব শেষ হয়ে যাবে। তার যখন চরণ স্পর্শ পৃথিবী পায়, পৃথিবী নিজের ধন্য ধন্য মনে করে একটি বৈষ্ণবের চরণ স্পর্শ আমি তার চরণ স্পর্শ আমি পাচ্ছি। এই জন্য একটি বৈষ্ণব জন্ম গ্রহণ করছে পরে বলে গেলাম ছোট কথা শুনো। এক সময় কি হয়েছে, একটি জঙ্গলের মধ্যে অনেক ভূত থাকত, অনেক ভূত ওই জঙ্গলের মধ্যে থাকত। এখানে কি হয়েছে, কোন একটি শুদ্ধ বৈষ্ণবকে ওখানে দাহ সংস্কার করা হয়েছে। যখন সংস্কার দাহ সংস্কার হয়েছে ওই দাহ সংস্কার পরে শরীর থেকে ধোঁয়া বের হয়, ওই জঙ্গলে যত ভূত ছিল না একটি শুদ্ধ বৈষ্ণব শরীরে মানে বৈষ্ণবদের শরীর হলো অপরাধিত জীব, ওই ধোঁয়াতে ওই যত ভূত প্রেত ছিল সব দাহ হয়ে গেছে। কিন্তু বাই চান্স কি হয়েছে, একটি ভূত ও কোথায় ঘুরতে চলে গেছিল। আর যখন ঘুরে যখন ওই জঙ্গলে আসা একটিও পরিবারে কেউ নেই, সব ভূত বলে আমার পরিবার লোকগুলো গেল কোথায়, সব তো শেষ হয়ে গেছে কোথায় গেল। ও দেখতে দিয়েছে একটি সাধুকে ওইখানে দাহ সংস্কার করা হয়েছে, ওর শরীর থেকে যে ধোঁয়া বেরিয়েছে ওই ধোঁয়াতে স্পর্শে সব ভূত উদ্ধার হয়ে গেছে। বলে ভাই আমার উদ্ধার কি করে হবে, সব উদ্ধার হয়ে গেছে। এখন ওই বৈষ্ণবটাকে যেখানে সংস্কার করা হয়েছিল ওখানে একটু ছাই পড়েছিল, ওখানে ও কি করছে ছায়ের মধ্যে গড়া করে দিতে আরম্ভ করেছে, ওই ছায়ের মধ্যে গড়া করে দিতে আরম্ভ করে তখন ও মুক্ত হয়ে গেছে। দেখুন একটি শুদ্ধ বৈষ্ণব জন্মের এত লাভ আছে। এই জন্য দেখবেন গুজরাটে, গুজরাটে সব থেকে বেশি ধার্মিক লেখক ওখান পাবে, আর যেখানে বেশি ধর্ম জানা যায় না সেখানে মা লক্ষ্মীও সেখানে কৃপা হয়। মা লক্ষ্মী কোথায় থাকবে, যেখানে গোবিন্দের সেবা সেখানে থাকবে, যেখানে গোবিন্দকে আদর করবে সেখানে তো লক্ষ্মী থাকবে, লক্ষ্মী থাকবে। এই জন্য কিন্তু যখন আমি বৃন্দাবনে এলাম বলে ভক্তির নৃত্যটি যাত্রা, যেখানে ভক্তি দেবে নৃত্য করছে সেখানে, এই জন্য আমি বৃন্দাবনে এসে এটা হলো বৃন্দাবন রাধারামৃতিনি ধাম। এই জন্য একটি প্রজেক্ট কীর্তন আছে বলে আলি মহে লাগে বৃন্দাবন নিপো, আলি মহে লাগে বৃন্দাবন নিপো, আলি মহে লাগে বৃন্দাবন নিপো, আলি মহে লাগে বৃন্দাবন নিপো। হরে হরে তুলসী ঠাকুর ঘর ঘর তুলসী ঠাকুর সেবা, দর্শন গোবিন্দ দীপ, হরে মনে লাগে বৃন্দাবন দীপ, নির্মল নির্মল নীর বহত যমুনা কো, ভোজন দুধ দহি কো, হরে মনে লাগে বৃন্দাবন দীপ। গোবিন্দের ভক্তি পূজা হয় ওটা ঘর নাই, ওটা গোবিন্দের বাড়ি গেল ভক্ত।
जाए ना एक तो समय जन तो बढ़िया के आसे कुछ नहीं हो हैं
ये छाई करके जो मतलब बेकार संसार दिखा संसार आज प्रवेश करो बना एक बार गोपी से भजन करो दो फिर जब हम बाड़ी से ऐले करे यदि पत्नी एक मिश्री मिश्री पता पड़ गई जे आज छेले मेरा दिए तो आधा आधा बोले थे पापा पापा मामा मामा बोले थे सब बोले थे ऐसे एक आवास संसार बेरा दो तृतीय बेरा दो प्रसव बेरा दो प्रसव बेरा दो अर्थ होलो मायरा संतान जन्म दिए थे जब हम संतान जन्म दिए ना तो हम खूब पीड़ा है खूब कष्ट है तो हम बोले आज छेले में जन्म दिमाना संसार भी क्या प्रसव बेरा इतनो कष्ट किंतु जब हमने छेले मुख देखे में सब गिरे आवाज छेले में जन्म दिए लेकिन एक बोला कि प्रसव बेरा आज चतुर्थ बेरा बोलो फलती बेरा है फलती की नदी आज है ऊपर ऊपर देखो बालू बालू हाँ ऊपर है बालू एक तो अपने बालू के शरीर के देख रहे हैं वो भीतर जल प्रवाहित वो भीतर है जल प्रवाहित हो चुके मैंने ऊपर देख तो बैरा के लिए हृदय में दे संसार के कामना वासना ये बैरा को मिथ्या मिला किंतु रूप गोस्वामी बोल से हाँ पर जब जुक्त बैरा के पर किसे बैरा के जुक्त जुक्त बैरा के माने चतुर्थ दरकार आज शरीर निर्वाह में गोविंद ने प्रसाद रूपे ग्रहण किया यदि कोई कापड़ धारण करो गोविंद ने चरण दिए कोई ढके प्रसाद रूपे गुरुदेव ने हाथे दिए प्रसाद रूपे ग्रहण करो हर जा भी जो खावे शरीर निर्वाह जने गोविंद के भोग लाके प्रसाद रूपे ग्रहण करो जतन को दरकार आते ऐसे बेसी प्राण कर ले भोगी हो जावे आज भी कम करना भोगी हो जाए अतः बेसी ना है कम ना है कि करो गोविंद का सेवा करने जब तुम दरकार से ग्रहण करे भगवान ने भजन करो एक बार हाथ उठे बोलो सबाय बोले हरे कृष्ण क्यों बोले ना हरे कृष्ण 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 हरे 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 Jaya Radha Madhava
वृंदन करता लागिए तेरा भागवत कथा देखा है श्रीमद् भागवत कथा हृदय की जय। बांग्ला की बोलते हैं एक का पैसा हाथ में देखना दो पैसा
ideas ma. Paisa ke bole lucky. Paisa ki bole lucky. Lucky amar na lucky Narayan guru. Lucky ka amar jana lucky Narayan hai. Lucky bole Narayan. Koi lucky jadi Narayan mere sevai nala ki. Gotin mere sevai nala ki. Tumhare party ke jatto paisa tha kunna ke na. Wo lucky ko apna ghar suit mile. Koi ghar mile na asaan ki. दुख करते बोले के ना तुम लकी के खराब कर दिया आज लकी के भगवत सेवा लगा के ना लकी तो तुम्हारा है ना लकी तो वो ठाकुर है ना यदि तार सेवा लागे तभी तो लकी सुख दिए तो सुख क्या दिए शांति उठा सके ये शांति दिए लकी हैं एक ने घर सब कुछ बाचे अनेक टका पैसा किंतु एतो किंते एतो किंते हाथ लगे एक तो पैसा उस करते चाहिए हैं सब समय जमा करवे एक बारी के तो दुख कष्ट तदि पूर्व पुरुष करे का कोन वस्तु दिए जेरा को माने कर कोन गरम जदि से दिछे बारी ते कोन गोरवेले बांध हो जाछे कोन फल ने कोचे सड़े जाए कोन गाछ लागला गाछे फल भाई ना एक के दुखी होए आत्महत्या करते किए छे एकर ठाकुर के देख ले तेरे भय सर्वगुण संपन्न लोग तिनी सर्वगुण संपन्न सब कुछ आते एकटा संतान पे नहीं ना विस्तार देने तो सुखी के ना अरे गोविंद के नीचे चले बार ना अरे गोविंद के गोपाल बाट के देखे ना बाट के गोपाल रे पूज्य सेवा कर गोपाल के नीचे संतान बानी ना बस सब से भाल सब तक भाल गोपाल के मत तो चले होते बारे देखो हमारे दे बेटा है ना एक की मां गोपाल के नीचे संतान ने बोला सारा जीवन तिनी गोपाल रे पूज्य सेवा कर কিন্তু যখন বৃদ্ধ হয়ে গেছে আর যখন হাঁটতে পারছে না কৃষ্ণ স্বয়ং তার সেবা করত জল নিয়ে আসতো বাজার করত তাকে রান্না করে তাকে খাওয়াতো এই জন্য বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলছে যদি সারা জীবন কেউ গোবিন্দের সেবা করে সারা জীবন তার সেবা পূজা করছে কিন্তু যদি শেষ বয়সে না করতে পারে বলে গোবিন্দকে তার সেবা করতে বলে কেন বলে তোমার সারা জীবন সেবা করেছে না তোমার সেবা সারা জীবন করছে কিন্তু দেখো মন দিয়ে শোনো কিন্তু এই জগৎ দেখবে আমরা যা কিছু করি অন্য সুখের জন্য অন্য সুখের জন্য করি এই জীবনে অন্যের সেবা করে একবার যেন কেউ তোমার উপরে খুশি হয়েছে ছেলের সেবা করে ছেলে খুশি হয়েছে না তুমি পত্নীর সেবা করে তোমার পত্নী খুশি হয়েছে না পত্নীর সেবা করে পত্নী খুশি হয়েছে সবাই খুশি করার জন্য চেষ্টা করি এপর্যন্ত কেউ পরিবার আমাদের উপরে খুশি আছে বলুন তো জগতে কাকে খুশি করতে পেরেছে কাকে খুশি করতে পারেনি হিন্দি মে কহতে হ্যাঁ আপ কেসে হো বলে জব তক জেব মে পয়সা হো পয়সা কর আপ কেসে নেই তুম কোন হো তুম কোন হো বুঝতে পারছেন তো কতদিন পর্যন্ত বলে আপনি কি রকম আছে জব তক পকেটে পয়সা আছে পয়সা শেষ হলে আপনি কেমন নাই তুই কে তুমি কে এই জগতের অদ্ভুত জগত বুঝতে পারছেন তো কিন্তু গোবিন্দ তা করে না গোবিন্দ তিনি তা করে না তিনি সুদামা তিনি দু মিনিট কেবল চিড়া দিয়েছে গোবিন্দকে যখন তৃতীয় মুখে গোবিন্দ কেটে যাচ্ছে মা লক্ষ্মী হাত ধরে আগে না তুমি দুই মুঠা চিড়া খেয়েছ ওর বাড়িতে সর্বস্বরাজ রাজ রানী হয়ে গেছে সেখানে সোনার মহল তৈরি হয়ে গেছে যদি তুমি তৃতীয় কোটি খাও আমি তার আমি দাসী হয়ে যাব গোবিন্দের হাত অঙ্গুল কেটে গেছে একবার কেবল দ্রৌপদী শাড়িটাকে কেড়ে ব্যান্ডেজ করে দিয়েছে গোবিন্দ চিন্তা করছে কখনো তার ঋণী কাকু তার কখনো তার ঋণী কাকু চুকাবো বুঝতে পারছেন তো এই জন্য গোবিন্দের জন্য এইটুকু যদি করে না অত করবে কি দুনিয়ার জন্য যদি এত কিছু করে না এইটুকু আপনি ফল পাবেন এই জন্য করতে যদি হয় এখন অন্য সব স্ত্রীরা তার বিষ দিয়ে মেরে ফেলেছে এখন এত দুঃখী
बोले देखो छेले संतान के लिए सुखी है ना, संतान के लिए सुखी है ना, सुखी है भगवान है भजन के सुखी है ऐसे तुम गोविंद के लिए संतान बनिए तार सेवा करो। तेरी बोले ना हम देखते बाची तुम्हारा लला के मध्य लिखा छे सात जन्म पर गए तुम्हारा कोई संतान नहीं। बोले हे भगवान एक जन्म में संतान नहीं सात जन्म पर गए करना तो मैंने तेरी पाए पड़ी है। बोले आपने यदि हमारे संतान ना देना আপনার সামনে আমি আত্মহত্যা করব, আত্মহত্যা করব আমি। তখন দেখলে ইয়েতে এমনি শুনে গেল তখন একটি ফল দিয়ে তিনি মন্ত্র পুত করে দিয়েছে। বলে নিজের স্ত্রীকে খাওয়াবে এবং বলবে যে যখন গর্ভে সন্তান থাকবে গীতা রামায়ণ ভাগবত পড়বে। দেখো মায়ের ধ্যান দিস, একটি হলো গর্ভ সংস্কার। গর্ভ সংস্কার মানে যখন পেটে বাচ্চা থাকে यदि मायरा गीता रामायण भागवत पढ़े ना देखवे कोई संतान भी इतो भालो चले हवे तुम्हारा चरण छुवे तुम्हारा सेवा करवे जा कुछ बोलवे काय करवे छे सारा जीवन पिता माता की सेवा करवे जगत ते अनेक बड़ा हो। आपने रामायण सुने थाले जगत मां सीता गर्भवती थीलो एक दिन भगवान राम तिनी अयोध्या ते अनेक साधु के देखे छे गुरु वैष्णव के देखे छे। বলে সীতে এই যে আমি এত গুরু বৈষ্ণব ধরে দেখেছি তুমি গর্ভবতী, যদি এই সময় তুমি কথা শোনা তোমার সন্তান খুব সংস্কারী হবে, ওনার সন্তান লব আর খুশ হয়েছে। শুনেছেন কিরকম সন্তান কত বলবান হয়েছে সারা জগতে প্রভুর নাম রেখেছে। কিন্তু এখানে প্রায় করে দেখবে একজন ভক্ত বলছিল আগে গ্রামে একটাই গুন্ডা থাকতো, গ্রামে এখানে ঘরে ঘরে গুন্ডা হয়েছে, এখনো ঘরে ঘরে গুন্ডা, এখনো কেউ আর পিতা মাতাদের ছেলেদের কথা শুনে না, সবাই বাড়িতে ছেলে কথা শুনে না। ছেলে এগুলো হলো মায়েদের দোষ, কেন গর্ভে থাকতে যদি ডিসকো ড্যান্স আর উল্টা পুল্টা যদি পিকচার দেখো তাহলে ছেলেটা কি হবে, ওই ভিতর থেকে গুন্ডা হয়ে বেরিয়ে হবে, ছেলেটি গুন্ডা হয়ে বেরিয়ে হবে। দেখো ভালো মান দিয়ে শুনো, আমাদের যে বড় গুরুদেব ছিলেন না একদিন ওনাকে একজন লোক এসে বলেছে বলে সাধু বাবা ছেলেটা কথা শুনে না, মন দিয়ে শুনে পায় আছে বাবা, বলে ছেলেটা কথা শুনে না, দেখ আমাদের গুরুদেব তিনি কি বলে, বলে রামায়ণ পড়াও ছেলেকে রামায়ণ পড়াও, বলে না, বলে যে রামায়ণ পড়বে না ছেলেদেরকে রামায়ণ শোনাবে না তোমার এই দুর্গতি হবে। যদি তুমি ছেলেকে রামায়ণ পড়াতে, রামায়ণ দেখেছেন আপনারা টিভিতে কারা কারা টিভিতে রামায়ণ দেখেছেন, দেখবেন বলে প্রাত উঠাই রঘুনাথা মাত পীত গুরু নমই মাতা। দেখবেন ভগবান রাম একদম সকাল সকাল উঠে প্রথমে পিতা মাতাদের চরণ রামায়ণ দেখে থাকবেন, যখন দশরথ মহারাজ শয়ন করতে তখন রাম নিজে গিয়ে নিজের পিতা দশরথ মহারাজ চরণ সেবা করতে, গুরুদেব বলতে তুমি যদি রামায়ণ পড়তে ছেলেদেরকে রামায়ণ পড়াতে ছেলেরা সংস্কারী হতো, ইন্ডোনেশিয়া আপনারা নাম শুনে থাকবেন ওখানে পুরা মুসলমান, এখন ওরা আমাদের ভারত থেকে সাধু করে দেখে নিয়ে যায় মুসলমান লোকরা, বলে কেন, বলে আমাদের রামায়ণ শোনা, বলে তোমরা রামায়ণ কেন শুনতে যাও, বলে রামায়ণ এই জন্য শুনতে চাই যদি আমাদের মেয়ে আর বৌমারা যদি রামায়ণ শুনে তারা সত্যি হয়ে থাকে না, কেন ভগবান রাম তিনি সীতাকে তিনি বনবাস দিয়ে দিয়েছিলেন, কেন এক রাত্রিতে ধোবিনী এক ঘরে থেকে গেছিল, যখন বাড়িতে আসে ধোবি জিজ্ঞাসা করে আগের রাত্রিতে তুমি কোথায় ছিলে, বলো আমি আসছিলাম একটি নদী পার হওয়া ছিল সেখানে কেবল ছিল না, আর বললো রাত্রিতে বৃষ্টি হচ্ছিল সন্ধ্যা হয়ে গেছিল এই জন্য আমাকে এক রাত্রি ওখানে থাকতে হলো, বলে যেখানে ছিল ওখানে ছিল যেখানে ছিল ওখানে ছিল, আমি রাম নই সীতাকে রাবণ উঠিয়ে নিয়ে গেল আর সীতা এলে তো নিজের সিংহাসনে বসে দিয়েছে, আমি নয় এই জন্য তাকে ভগবান রামকে সীতাকে ত্যাগ দিতে হলো। মুসলমান লোকরা বলছে যে আমাদের এইসব কথা শুনে না ঘরের বউ মারা আর মেয়েরা সত্যি হয়ে থাকুক, ছেলে মেয়েরা পিতা মাতাকে আদর করো, ভাই ভাই মধ্যে প্রীতি হওয়া দরকার, পিতার আদেশ চাইলে ছেলে পালন করে। দেখুন ভগবান রাম রামায়ণ পড়েছে কিনা, ভগবান রাম পিতা আদেশ কে পালন করার জন্য 14 বছরের জন্য বনবাস গেলেন, আপনি নিজের ছেলেকে বলুন
चले जा रहे निजर इच्छा अनुजाई चौदह दिन घूरते तो चले जा रहे किंतु पिता माता आदर्श से ने एक दिन को जागना इसने हमारे गुरुदेव बोलते देखो रामायण पढ़ो किंतु तो रामायण पढ़ लेना चले गए पढ़ा लेना स्मार्ट भाव दीदी जो चले गए तेरे की करेगा दस दस बीस बीस हजार टका स्मार्ट फोन लो स्मार्ट फोन भी है तुम्हें जीवन में जहान में जाओ जीवन नष्ट हो गया किंतु रामायण पढ़ना भागवत पढ़ना गीता पढ़ना बुजुर्ग ने तो इतने अपना सबाई रामायण पढ़वे छले में तेरे के गीता पढ़ावे यदि बाड़ी पे सुन सांग चार देखवे ने छलना सुन का लियो ठीक है जे एक बार हाथ उठे बोलो बोले हरे कृष्ण एक बार बोले कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम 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 हरे हरे जोर करे बोले हरे एक तो पापी किंतु इतना बड़ा पापी उधार के लिए भागवत बता
কিন্তু গোবিন্দের কথা শুনে না, ভগবানের কথা শুনে না,
प्रेम प्रदान करेंगे सब कुछ दिए
কিন্তু নিয়ম হলো কথা নিয়ম করে শুনো ঠিক আছে এই যে চেষ্টা করবে ঠিক পাঁচটা সময় চলি এলে পরে চেষ্টা করো আটটা সাড়ে আটটায় আমরা কথাকে বিশ্রাম দিয়ে দেব আর তারপরে প্রসাদ দিয়ে আপনি সবাই যাবেন আর আমাদের বড় গুরুদেব বলতেন যখন দ্বিতীয়বার আসবেন না এক দিন যেন ভক্ত দশ দশ জন নিয়ে আসে গুরুদেব বলতেন যাদের আপনি নিয়ে আসবেন ওরা যে পুণ্য পাবে যে নিয়ে আসবে ওদের আধাটা পুণ্য যে নিয়ে আসবে ওদেরকে নিয়ে আসবে না ওদেরকে আধাটা পুণ্য যে নিয়ে আসবে ও পাবে এখানে যদি আপনারা এই দশটা লোক নিয়ে আসেন অনেক ভক্তি পাবে অনেক পুণ্য পুণ্য মানে ভগবান ভক্তি পাবে ঠিক আছে এই জন্য আপনারা গাড়ি যান প্রভু একটা ভজন গাইবে সে ভজন আলো নৃত্য করা হবে এই জন্য ভালো করে নৃত্য করবে চিন্তা লাগলে তো ভালো করে প্রসাদ পাবে না गुरुवृंदावन बिहारी राम की तुलसी मधु भागवत महापुराण की जय जय श्री राधे हरि का दाती दीवानी बने जाओगे दीवानी बने दीवानी बने जाओगे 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 Oh,